babamı. Nerede baba? Babam aradan da diyor. Allah baba. Eş oluyorsun ya böyle baba. Mama, তুমি এত সকালে? তোমারে দেখতে এসেছি। দাদা, তোমার নিয়ে ডাক্তারে শুনি কেবো। কে মার কি হইছে? তোমার ডাক্তারে শরীর খারাপ হইছে। মার কি হইছে আব্বা? কি কও? আমি জানি না আমার মার শরীর খারাপ হইছে। ও মা, তোমার শরীর খারাপ আমি জানি না। কি হইছে তোমার মা? মা তোমার কি হইছে? কিছু হয় নাই বাবা। তাই? আইছো। আ পাইছো। আপা, চলো তোমারে ঢাকা নিয়ে চেকআপ করায় আনি। এই নে টাকা লাগলে আরো দিব তোর বোনের ভালো মতো চেক আপ করে আনবো আল্লাহ আমার মার ভালো করে চলো বলো না ভাই অসুবিধা হইলে আমায় খবর দিও আচ্ছা তুই যা দরকার হলে খবর দিও কি করলি আব্দুল্লাহ ভাই আমার মার যদি কিছু হয়ে যায় আবার কি হইব আবার তো দেখা যায় কেউ নাই বাবা আমার বন্ধুর ক্যান্সার হয়েছে বন্ধুরা যদি জানতে পারে না না বাবা খবর মারো জানতে দিও তাই না আমার মা এই সঙ্গে সঙ্গে বই না বাবা তুমি একটু শক্ত তুমি ভাঙ্গা পড়ো না শক্ত দেখ বাবা তুমি আপারে আরো বড় ডাক্তার দেখো আমার সয় সম্পত্তি বিক্রি করে নিল তোর বলে আমি ভালো করে আনবো আমার জন্য তুমি সর্বশান্ত হইবা এইটা আমি সহ্য করতে পারব আমার আমার সাগরের কি আমার সাগরের কি সহ্য তোমার করতেই বাবা তুমি যদি না থাকো এই বাড়ি ঘরে সর সম্পত্তিতে আমি কি করব সাগর ভাই যা কইছে আমি তাই কই আমি এসব নিয়ে আপনি কোনো চিন্তাই করবেন না আল্লাহ দিলে আপনি ভালো হয়ে যাবেন বাবা গ্রামে একটা ঘটনা ঘটে গেছে
বাবা আপনি কি জানেন? জানে। সব জানে। সাগরের মার ক্যান্সার হইছে। হাত মাওলা। বাবা সাগরের মার লেগে একটু দোয়া করে। যা আমি দোয়া করে দিলাম সাগরের মার আল্লাহ ভালো করে দিব। সাগরের মার ক্যান্সার আজকে ভালো হবে। হাত মাওলা। আল্লাহর ইচ্ছায় সবই হবে। আমি দোয়া করে দিছি আল্লাহ ভালো করে দিব। হাত মাওলা। সাগর হলো আমার বন্ধু। সাগরের মার একটু ভালো করে দোয়া করে দেন বাবা। কোনো চিন্তা করিস না। আমি এদিন হয়ে যাব বাবা। সব আল্লাহ মুশকিল করে দিব। হাত বাবা দোয়া করে দেন বাবা। হাত মাওলা। এমন কত সুন্দর তুই আমার মারে ভালো করতে পারে। আল্লাহ ছাড়া আমার জানা নাই এই চিকিৎসা দিয়ে কিভাবে ভালো করবো। আমার তো বই তোমার তো বই আরে আমার তো মা। আমার মা যদি কিছু হয়ে যায় গা আমার কে দেখবো? আমার বাপের চেহারার দিকে চাও না আর আমার মারে দেখলে আমার মুখ পেটটা কান্না লয় বাবা মুখ পেটটা কান্না লয়। আমি আড়াল থেকে সব শুনছি। তুই একটা মুক্তি অর্পণ চরণ করবি না।